ব্যাটারি কয়েন ছিল। চাবিটা অন করলে আপনারা বুঝতে পারবেন তেল আসবে। একদম স্লো, তেল আসছে না বলতে চলে। তেল আপনারা দেখতে পাচ্ছেন এখন তেল এসছে। এতক্ষণে 100 ml আসার কথা ছিল, 100 ml চলে আসার কথা ছিল। তেলটা দেখতে দেখা আপনাদের মিটার দিয়ে দেখাচ্ছি। প্রেসার দিয়ে আপনারা ইজি সুইচ থেকে ভরবেন। মিস্ত্রি যারা আছেন তাদেরকে বলছি, মেকানিক যারা আছেন, এই যে এটা চাপ দিয়ে এটা ভরে দেবেন, তারপর ছেড়ে দেবেন, এটা লক হয়ে যাবে। তারপরে চাবিটা অন করবেন, মিটারটা দেখাতে বলছি।